হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গিফট আনবক্স ভিডিও পার্ট 4 চলছে এখন। তো এই গিফটটা হচ্ছে আমার প্রিয় একজন আনোয়ার ভাই, তার পক্ষ থেকে। তো দেখি, গিফটটার বক্সটা তো খুবই সুন্দর, তো অবশ্যই গিফটগুলো সুন্দর হবে। দেখা যাক কি আছে। এটা কি? এটা অসাধারণ একটা পারফিউম। ওহো, ফেভারিট কালার, আমার ফেভারিট কালারের একটা ওয়াচ। তো এই কালারটা অনেক পছন্দের আমার। তো এটা হচ্ছে কি? ওহো, আমার পাপ্পার জন্য কি সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা অবশ্য অনেক দামি একটা গাড়ি, খুব ভালো এবং স্ট্রং একটা গাড়ি এটা। তো এরপর এটা হচ্ছে বউয়ের পক্ষ থেকে। তো এটা দেখতে হবে। এই গিফটটা দেখাবো আপনাদেরকে নেক্সট ভিডিওতে।